কি সিচুয়েশন। আজকে দেখাবো একটা হন্টেড জায়গা। এমন একটা জায়গায় এসেছি যে পুরো পরিত্যক্ত বাড়ি, জনমানবহীন একদম। এখানে অনেক রাত্রির, এখন বাজে অলমোস্ট 12:30, আর এখন অনেকটা রিস্ক নিয়ে এসেছি। একটা বাড়ি দেখাবো, হন্টেড প্লেস। এখানে লোকজন বলে যে এখানে নাকি রাতে নানান ধরনের শব্দ হয়, নানান ধরনের গুঞ্জন পাওয়া যায়, কিন্তু আদৌ কতটা কি সেটা তাই একটু দেখার চেষ্টা করব। রিস্ক একটু নিচ্ছি, চলুন দেখি আমি কি দেখতে পাই। আমি জানি না এর কী সত্যতা আছে, তবু জায়গাটা যে খুব গা ছমছমে সেটা বুঝতে পারবেন। কিছুটা তো আছেই না, ভগবান যদি থাকে তাহলে এও থাকবে। চলুন দেখাই সেই দৃশ্য। এই মুহূর্তে দেখছেন অবস্থাটা কোথায় দাঁড়িয়ে আছে। রাত কিন্তু 12:30, 1টা বাজে। দেখাবো সেই মুহূর্ত। বন্ধুরা, এটা হচ্ছে সেই পাঁচিল যে বাড়িতে আমি ঢুকবো। সেই পাঁচিলটা পরিত্যক্ত, এখানে পুরো ঘন জঙ্গল। এই বাড়িটা যে মালিক করেছে সে বাইরে থাকে, বহু বছর ধরে পড়ে আছে পরিত্যক্ত অবস্থায়। কিছু ঘটনা আছে কিনা সেটা আমি ঠিক জানি না, তবে জানার চেষ্টা করব। চলুন, এই তার গেট। এখানে একটা গাছ দেখবেন, গাছটা দেখুন, অবস্থা দেখুন, দেখতে পাচ্ছেন অবস্থা গাছের। কি গাছ তাও জানি না, আপনারা জানা থাকলে বলবেন। গা চমচম করছে, খুব ভয়ে ভয়ে গেটটা খুলছি। বাবা, মারাত্মক অবস্থা। চলুন যাই। দেখুন বন্ধুরা, এই হচ্ছে সেই বাড়ি, আর এখানে কিন্তু কোনো শব্দ নেই। দেখুন অবস্থাটা, এই হচ্ছে চারিদিকটা। গেটে তালা পড়া, জং পড়া তালা, কতদিনের জং তা জানি না। এই হচ্ছে ভিতরটা। এদিকটা যদি দেখি, দেখুন গা ছমছমে অবস্থা। পুরোটাই কিন্তু একটা জঙ্গলের মধ্যে। দেখুন একটা কিছু ইঙ্গিত পাওয়া যাচ্ছে, এদিকটা আমি যেতে পারছি না, আমার নিজেরই ভয় লাগছে খুব। এখানটায় যদি দেখি, জানলাগুলো দেখুন, দেখেছেন? এখানে দেখুন, তাই বুঝতেই পারছেন কি হতে চলেছে। এই দিকটা দেখুন, জাস্ট এই হচ্ছে তার ছবি। জানলাগুলো দেখতেই বুঝতে পারবেন। ভীষণ নার্ভাস লাগছে। অবস্থাটা দেখুন, কাঁচটা ভাঙা, দেখছেন? আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব। কি অবস্থা দেখুন, আমি কিন্তু গাছটা দেখুন। এবার কিন্তু সত্যি ভয় লাগছে বন্ধুরা। কি অবস্থা দেখুন জাস্ট। আমি কিন্তু আর রিস্ক নিতে পারছি না, বহু পুরনো বাড়ি। এই অবস্থায় কি হচ্ছে জানি না, একটা শব্দ পাচ্ছি। যে হন্টেড জায়গা মনে এগুলো কি বলে। এতদিন আমরা ইউটিউবের মাধ্যমে দেখেছি, ছবির মাধ্যমে দেখেছি, কিন্তু এই তো সাংঘাতিক দৃশ্য। কতটা জঙ্গল দেখুন, দেখছেন অবস্থা। জানি না বন্ধুরা কি হবে। অবস্থাটা দেখুন জাস্ট। এর মধ্যেই, জঙ্গলের মধ্যেই বাড়ি। আমি রাত 1টার সময় এখন এই জায়গাটা দেখাচ্ছি। অবস্থাটা দেখুন, ক্যামেরায় কতটা আসছে আমি জানি না।
জাস্ট দেখুন বন্ধুরা, এই সেই পরিত্যক্ত জায়গা। আর এখন বাজে রাত্রি 2টো। ভয় তো লাগছে, কিন্তু অনেকটা সাহস নিয়ে দেখি কিছু পাওয়া যায় কিনা, সত্যি আদেও আছে না কিছু নেই, বা আদেও এসব সত্যতা কতটা। কুকুর ডাকছে। শব্দগুলো দেখুন, আমার তো এখনই হাওয়া টাইট হয়ে যাচ্ছে। শব্দটা শুনুন, প্রিন্ট অফ সাইলেন্ট মোডের মধ্যে এই নিঃশ্বাস প্রশ্বাস। না, আমার নিজের যা হচ্ছে আমি কি বোঝাতে পারছি না আপনাদের। কি সাংঘাতিক, লাইট যে না জ্বাললে, ফ্ল্যাশ লাইট না জ্বাললে কিছু দেখতে পাবেন না। দেখুন অবস্থাটা, গাছটা দেখুন কত পুরনো হতে পারে। পাঁচিলের অবস্থা দেখেছেন, পুরো জন্য শ্যাওলা পড়ে গেছে। দেখুন বন্ধুরা কি সিচুয়েশন।